কাশিদাসী মহাভারত আদি পর্ব ৮৪ অর্জুন অঙ্গারপর্ণ সংবাদ এবং তপতি সংবরণোপাখ্যান। মুনি বলিলেন, শুন পঞ্চ সহোদর। দ্রুপদ নৃপতি করে কন্যা শয়নর। পৃথিবীতে বসে যত রাজরাজেশ্বর, স্বয়ম্বরে এল সবে পাঞ্চাল নগর। অদ্ভুত রচির লক্ষ্য পাঞ্চালের পতি, সে লক্ষ্য কাটিতে নাহি কাহার শোকতি। অর্জুন কাটিবে লক্ষ্য সভার মাঝার, পাঞ্চালের কন্যা প্রাপ্তি হইবে তাহার। শীঘ্রগতি যাহ তথা না কর বিলম্ব, চারিদিন হইল স্বয়ম্বরের আরম্ভ। এত বলি বেদব্যাস গেলেন স্বস্থান, কুন্তিসহ পঞ্চ ভাই করেন প্রস্থান। অন্তর্হিত হইলেন ব্যাস তপোধন, উত্তরমুখেতে যান পাণ্ডু পুত্রগণ। দিবানিশি চলিলেন নাহিক বিশ্রাম, নানাদেশ নদ নদী লঙ্ঘিলেন গ্রাম। আগে যান ধনঞ্জয় ঘোর রজনীতে, অন্ধকার হেতু ধরি দেউটি করেতে। কতদিনে উত্তরেন জাহ্নবীর তীরে, স্ত্রীসহ গন্ধর্ব এক তথায় বিহরে। পাণ্ডবের শব্দ শুনি বলে ডাক দিয়া, বড় অহংকার দেখি মনুষ্য হইয়া। প্রয়াগ গঙ্গার মধ্যে আমার আশ্রয়, রাত্রিকালে আসি জিয়ে কে হেন আছয়। যক্ষ রক্ষ রাক্ষস পিশাচ ভূতগণ, নিশাকালে অধিকারী এই সবজন। বিশেষে অঙ্গারপূর্ণ নাম মোর খ্যাত, নিশ্চয় আমার হাতে হইবে নিপতি। পার্থ বলিলেন, শাস্ত্র না জান দুর্মতি, জাহ্নবীর জলে স্থানে কিবা দিবা রাতি। অকাল হইল তাহে কিবা আসে যায়, তোর কাছে যে দুর্বল সে তোরে ডরায়। গঙ্গার মহিমা না জানহ রমতি, স্বর্গেতে অলোকানন্দা ভূমে ভাগীরথী। পিতৃলোকে বৈতরণী অধো ভাগীরথী, অকাল সুকাল নাহি সদা লোক গতি। হেন গঙ্গা স্নান রুদ্ধ করহ অজ্ঞান, ইহার উচিত ফল পাবে মম স্থান। অর্জুনের বাক্যে কোপে গন্ধর্ব ঈশ্বর, ধনু টঙ্কারিয়া আরে সর্পময় স্বর। হাতেতে উল্কা ছিল ইন্দ্রের নন্দন, তাহে করিলেন তার অস্ত্র নিবারণ। ডাকিয়া বলেন পার্থ, শুন রে গন্ধর্ব, এই অস্ত্র বলেতে করিতেছিল গর্ব। তোর বাণ লই তোমার আজি প্রাণ, পূর্বের দ্রোণাচার্য অস্ত্র দিলেন আমারে। এড়িলাম অস্ত্র এই রাখো আপনারে, এত বলি এড়িলেন অস্ত্র ধনঞ্জয়। গন্ধর্বের রথপুরী হইল ভস্মময়, পলায় গন্ধর্বপতি রণে ভঙ্গ দিয়া। পাছে পাছে অর্জুন ধরেন চুলে গিয়া, স্বামীর দেখিয়া হেন সংকট সময়। নারীগণ গেলা যথা ধর্মের তনয়, গন্ধর্বের ভার্যা কুম্ভনসী নাম ধরে। যুধিষ্ঠির পায়ে ধরি বিনয় সে করে, সাধুজন শ্রেষ্ঠ তুমি ধর্ম অবতার। তোমার আশ্রয়ে দুঃখ খণ্ডে সবাকার, পরম সংকট হইতে মোরে কর ত্রাণ। সহস্র সতীনে মোর স্বামী দেহদান, কামিনীর ক্রন্দন শুনিয়া পাণ্ডুপতি। অর্জুনে করেন আজ্ঞা ছাড় শীঘ্রগতি, ধর্মের পাইয়া আজ্ঞা ছাড়েন অর্জুন। গন্ধর্ব বলয়ে তবে বিনয় বচন, মোরে প্রাণদান যদি দিলা মহাশয়। করিব তোমার প্রীতি উচিত যে হয়, অদ্ভুত চাক্ষুষী বিদ্যা আছে মোর স্থানে। এ বিদ্যা জানিলে লোক জানে সর্বজনে, মনুপ্রভের এই বিদ্যা দিলেন চন্দ্রেরে। বিষাবসু চন্দ্র স্থানে সে দিল আমারে, মনুষ্য অধিকামী সেই বিদ্যা হইতে। সেই বিদ্যা দিব আমি তোমার প্রীতিতে, ভাই প্রতি শত অশ্ব দিব আনিয়ার। সেই অশ্ব শ্রান্ত নহে ভ্রমিলে সংসার, পূর্বের ইন্দ্র বৃত্রাসুরে বজ্র প্রহারিল। অসুরের মুন্ডে বজ্র সৎখান হইল, স্থানে স্থানে সেই বজ্র কইল নিয়োজন। সবা হইতে শ্রেষ্ঠ বজ্র ব্রাহ্মণ বচন, শূদ্রগণ কর্ম করে বজ্র তার সেহি। বৈশ্যগণ দান করে বজ্র তারে কহি, ক্ষত্রিয় থুইল বিদ্যা রথের বাজিতে। সে কারণে দিব অশ্ব তোমার সেহিতে। অর্জুন বলেন, তুমি হারিলা সমরে, তব স্থানে লব অস্ত্র না শোভে আমারে। গন্ধর্ব বলিল, যাতে সর্বলোকে জানে, হেন বিদ্যা জানি তুমি তত্ত্বজ কি কারণে। অর্জুন বলেন, আমি জানিনু সকল, ভয় পেয়ে এতে বিনয় কেন বল। গন্ধর্ব বলেন, আমি জানি যে তোমারে, তপতি হইতে জন্ম বিখ্যাত সংসারে। তোমার পুরস্কার জানি ভালমতে, গুরু দ্রোণ জানি তিনি খ্যাত ত্রিজগতে। তবু রুশিলাম রাত্রে আমার বিষয়, বিশেষ স্ত্রীসহ মোর ক্রীড়ার সময়। স্ত্রীসহিত ক্রীড়াতে অবজ্ঞা যে বা করে, বলবান নাহি বুঝি রুদ্ধ করি তারে। অনাহুত অনাগ্নেয় যেই দ্বিজগণ, তাহারে করি যে বদ্ধ নিশার কারণ। আর যত জাতি আমি পাই নিশাকালে, অবশ্য সংহার তার সোর সরানলে। পুরোহিত কিংবা দ্বিজ সঙ্গেতে করিয়া, গৃহ হইতে বাহিরায় দেবতা স্মরিয়া। সর্বত্র মঙ্গল তার যথাকারে যায়, তাহাতে নাহিক শক্তি হিংসতে আমায়। জিতেন্দ্রিয় ধার্মিক তোমরা পঞ্চজন, আমারে জিনিতে শক্ত হইলা সে কারণ। মোর বাক্য তাপত্য শুনহ এইক্ষণে, সকল নিষ্ফল পুরোহিতের কারণে। আপন মঙ্গল বাঞ্ছা করে যেই জন,
কভু না লঙ্ঘিবে পুরোহিতের বচন। সহজেতে পুরোহিত সদা হিতকারী। পুরোহিত ভজে ইন্দ্র স্বর্গ অধিকারী। অর্জুন বলেন, শুন বলি যে তোমারে। তাপত্য বলিয়া কেন বলিলা আমারে। জননী আমার কুন্তি আছেন সংহতি। তাপত্য বলিলা কেন, কেবা সে তপতি। গন্ধর্ব বলিল, শুন ইহার কারণ। তব পূর্ববংশ কথা শুন দিয়ামন। এই তো সূর্যের কন্যা হইল তপতি। ত্রৈলোক্যতে তার সমা নাহি রূপবতী। যৌবন সময়ে তারে দেখি দিনকর। চিন্তিলেন নাহি দেখি কন্যা যজ্ঞবর। তোমার উপর বংশে রাজা সম্বরণ। নিরবধি করিলেন সূর্যের সেবন। উপবাস নিয়ম করেন চিরকাল। তাহাতে হলেন তুষ্ট দেব লোকপাল। সূর্যের সেবায় সম্বরণ মহারাজা। রূপে অনুপম হইল বলে মহাতেজা। তার রূপগুণে তুষ্ট হইল বলে মহাতেজা। তার রূপগুণে তুষ্ট হইল দিনকর। মনে চিন্তা কইল তপতির যজ্ঞবর। তবে কতদিনে সম্বরণ নৃপবর। মৃগা করিতে গেল অরণ্য ভিতর। একা অশ্বে চড়িয়া ভ্রময়ে বনে বনে। বহু শ্রমে অশ্ব মোরে জলের বিহনে। অশ্বহীন পদব্রজে ভ্রমে নরবর। দিক জানিবারে উঠে পর্বত উপর। পর্বত উপরে দেখে কন্যা নিরুপমা। বিদ্যুতের পুঞ্জ কিবা কাঞ্চন প্রতিমা। কন্যার রূপের ভেজে দীপ্ত করে গিরি। দেখিয়া নৃপতি চিনতে আপনা পাশরি। সফল আমার জন্ম, বলে নৃপবর। হেন রূপ দেখিলাম চক্ষুর গোচর। পূর্বেতে নৃপতি যত দেখিল স্ত্রীগণে। সবাকারে নিন্দা রাজা করে নিজ মনে। ত্রিভুবন রূপ কিবা বিধাতা মথিল। সবাকার শ্রেষ্ঠ করি ইহারে নির্মিল। স্থির করি কায় রাজা করে নিরীক্ষণ। চিত্তের পুত্তলি প্রায় হইল রাজন। কতক্ষণে নৃপতি মধুর মৃদু ভাসে। মদনে পীড়িত হইয়া গেল কনাপাশে। রাজা বলে, কহ শুনি মন্মথ মোহিনী। নির্জন কাননে কেন আছো একাকিনী। রাতুল চরণ কিবা যুগপদ্ম রম্ভা চারু। তাহাতে স্থাপন তব যুগ্ম রম্ভা উরু। নিতম্ব কুঞ্জর কুম্ভ, কোটিদেশ সরু। নয়ন খঞ্জন যুগ গামচা ভুরু। অতুল যুগল কুচ কন্দর কলস। ভুজঙ্গ যুগল ভুজ, জঘন সরস। অনিন্দিত অঙ্গকন্যা, দেখিয়া তোমার। পরশীতে বাঞ্ছা করে রত্ন অলঙ্কার। কেবা তুমি দেবকন্যা অথবা অপ্সরী। নাগিনী মানুষী কিবা, হবে বা কিন্নরী। কত দেখিয়াছি চক্ষে শুনিয়াছি কানে। হে হেন অপূর্বরূপ লোকে নাহি জানে। কে তুমি, কাহার কন্যা, কহ শশীমুখী। কি হেতু পর্বত মধ্যে আছ একাকী। চাতকের প্রায় মম কর্ণ করে আশা। তৃপ্ত কর কর্ণ মম কহি এক ভাষা। বিবিধ বিনয় করি ভূপতি কহিল। কিছু না বলিয়া কন্যা অন্তর্ধান হইল। মেঘের উপরে যেন বিদ্যুৎ লুকায়। উন্মত্ত হইয়া রাজা চারিদিকে চায়। কন্যা না দেখিয়া রাজা হইল অচেতন। ভূমে গড়াগড়ি যায় রাজা সম্বরণ। অন্তরিক্ষে থাকি তাহা তপতি দেখিল। ডাক দিয়া তপতি সে রাজারে বলিল। কি কারণে অচেতন হইলা নৃপবর। উঠো নৃপতি তুমি যাহ নিজ ঘর। কন্যার এতেক বাক্য শুনিয়া রাজন। মৃত কলেবরে যেন পাইল চেতন। চেতন পাইয়া রাজা ঊর্ধ্বমুখে চায়। অন্তরিক্ষে দেখে কন্যা বিদ্যুতের প্রায়। রাজা বলে, কামসরে হানির শরীর। ইচ্ছা করি ধৈর্য ধরি চিত্ত নহে স্থির। তোমার বদন দেখি অন্য নাহি মনে। গড়ে ব্যাপিল যেন ভুজঙ্গ দংশনে। তোমা বিনা অন্যে দেখি রাখিব জীবন। কদাচিৎ নহে হেন অবশ্য মরণ। পাইলাম প্রাণ শুনি তোমার বচন। অনুগ্রহ কইলা মোরে যেন লয় মন। মোর প্রতি দয়া যদি হইল তোমার। আলিঙ্গন দিয়া প্রাণ রাখহ আমার। কন্যা বলে, নরপতি এ নহে বিচার। প্রার্থনা পিতার স্থানে করহ আমার। পরিচয় আমার সুনহ নরপতি। সূর্যকন্যা আমি, নাম ধরি যে তপতি। তপাক্লেশ ব্রত কর, সূর্য আরাধন। সূর্য দিলে আমারে সে পাইবা রাজন। এত বলি তপতি হইল অন্তর্ধান। পুনঃপরে নরপতি হইয়া অজ্ঞান। হেথা রাজমন্ত্রী সব সৈন্যগণ লইয়া। ভ্রমিল সকল বন রাজা না দেখিয়া। পর্বত উপরে তবে দেখে নরবর। পড়িয়াছে অজ্ঞান মোহিত কলেবর। শীতল সলিলঙ্গে সিঞ্চে মন্ত্রীগণ। ধরি বসাইল তবে করিয়া যতন। চৈতন্য পাইয়া রাজা চারিদিকে চায়। মন্ত্রীগণ দেখি কিছু না বলিল রায়। কন্যার ভাবনা বিনা অন্য নাহি মনে। বিদায় করিল রাজা সব সৈন্যগণে। রাজা বৃদ্ধমন্ত্রী এক রাখিল সংহতি। সূর্যের উদ্দেশ্যে তপ করে নরপতি। ঊর্ধ্বপদে অধিমুখে সদা উপবাসে। একচিত্তে তপ করে সূর্যের উদ্দেশ্যে। তবে চিত্তে অনুমানী রাজা সম্বরণ। পুরোহিত বশিষ্ঠেরে করিল স্মরণ। আইল বশিষ্ঠ মুনি রাজার স্মরণে। রাজার দেখিয়া ক্লেশ চিনতে মুনি মনে। তপতি কারণে তপ তপন সেবন। জানি মুনিরাজ চিত্তে ভাবিল তখন। অন্তরিক্ষে উঠি গেল আকাশমণ্ডল। দ্বিতীয় ভাস্কর তেজ যার তপবল। কৃতাঞ্জলি করি সূর্যে করিল প্রণাম।
সবিনয়ে জানাইলা আপনার নাম। ভাস্কর বলেন, মুনি কহ সমাচার। কোন প্রয়োজনে এলে আলয় আমার? কোন কার্যে অভিলাষ বলহ আমারে? দুষ্কর হইলে তবু তুষিব তোমারে। প্রণমিয়া বশিষ্ঠ কহেন পুনর্বার, মম এই নিবেদন তোমার গোচর। ভারতবর্ষের রাজা নাম সম্বরণ, রূপে গুণে অনুপম বিখ্যাত ভুবন। তোমার ভজনে রাজা বড় অনুরত, তাহার বরণ হেতু তোমার অনুগত। তপতি নামেতে সেই সাবিত্রী তনুজা, অযোগ্য না হয় রাজা উর্পিতে প্রধান। এই হেতু যেই আজ্ঞা করহ বিধান। ভাস্কর বলেন, তুমি মুনিতে প্রধান। নাহি কেহ ক্ষত্রেতে সম্বরণ সমান, তপতি সমান কন্যা নাহিক তুলনা। তিন স্থানে শ্রেষ্ঠ যে তোমরা তিনজনা, তোমার বচন আমি না করিব আনো। তপতি কন্যারে দিব সম্বরণে দান, এত বলি কন্যা লইয়া কইল সমর্পণ। কন্যা লইয়া মুনিরাজ করিল গমন, তপতি দেখিয়া তপ তত্ত্বজি নৃপবর। বশিষ্ঠকে স্তব করে করি জোর কর, তবে ঋষি দোহারে বিবাহ করাইল। রাজারে রাখিয়া মুনি নিজাশ্রমে গেল, বশিষ্ঠের লইয়া আজ্ঞা সেই মহাবনে। তপতি লইয়া ক্রীড়া করে সম্বরণে, যেই বৃদ্ধমন্ত্রী ছিল রাজার সংহতি। তারে রাজ্যভার দিয়া পাঠায় নৃপতি, বিহার করো এ রাজা পর্বত উপরে। তপতি সহিত ক্রীড়া ১২ বৎসরে, হেথায় রাজার রাজ্যে অনাবৃষ্টি হইল। ১২ বৎসর ইন্দ্র বৃষ্টি না করিল, বৃক্ষ আদি যত শস্য গেল ভস্ম হইয়া। গাভী অশ্ব পক্ষী যত মরিল পুড়িয়া, দুর্ভিক্ষ হইল রাজ্যে, হয় ডাকা চুরি। একেরে না মানে অন্যে সত্য পরিহরি, কুটুম্ব বান্ধবগণে কেহ নাহি সয়। সকল মনুষ্যগণ হইল শবপ্রায়, হিংশক্তি স্থানে স্থানে রহিল পড়িয়া। স্থানে স্থানে অস্থিপুঞ্জ পর্বত জুড়িয়া, হাহাকার রব বিনা অন্য নাহি শুনি। দেশান্তরে গেল লোক পরমাত্মনি, রাজ্যের এতে কষ্ট রাজা নাহি জানে। আইলেন বশিষ্ঠ সে দেশে কতদিনে, রাজভঙ্গ দেখিয়া চিন্তিত মুনিবর। রাজারে আনিতে যান পর্বত উপর, বার্তা পেয়ে অনুতাপ করিল রাজন। তপতি সহিত দেশে করিল গমন, দেশে আসি যজ্ঞ দান করে নৃপবর। তবে বৃষ্টি করিলেন দেব পুরন্দর, পুনঃশস্য জন্মিল সানন্দ প্রজাগণ। পূর্বমত রাজ্য পুনঃ কইল সম্বরণ, তপতি সহিত ক্রীড়া করে চিরকাল। তপতির গর্ভে হইল কুরু মহিপাল, কুরুর যতে কর্ম না যায় লিখন। কুরুবংশ নাম খ্যাত হইল সে কারণ, পুরোহিত বশিষ্ঠের সাহায্য কারণ। পাইলেন ধর্ম অর্থ কাম সম্বরণ, তপতির গর্ভাজাত কুরু নরবর। তোমরা যাহার বংশে পঞ্চ সহোদর, তাপত্য বলিয়া তাই বলি যে তোমারে। পূর্ববংশ কথা এই খ্যাত চরাচরে, শুনিয়া হরিশ হইল পার্থ ধনুর্ধর। পুনঃ জিজ্ঞাসিল কহ গন্ধর্ব ঈশ্বর, সম্বরণ নৃপে রক্ষা করিলেন যিনি। কে তিনি? বশিষ্ঠ, কহ তার কথা শুনি। গন্ধর্ব বলিল, সে বিখ্যাত তপোধন। বশিষ্ঠের গুণ কর্ম না যায় কহন, কামক্রোধ জিনে হেন নাহি ত্রিভুবনে। হেন কামক্রোধ সেবে মুনির চরণে, বিশ্বামিত্র বহু তার ক্রোধ না করিল। ইক্ষ্বাকু বংশের রাজা যার বুদ্ধি বলে, নিষ্কণ্টক বৈভব ভুঞ্জিল ভূমণ্ডলে। মহাভারতের কথা অমৃতের ধার, কাশী কহে শুনি ভববাড়ি হইপার।